একজন রঙিন নবাব খ্যাত অভিনেতা প্রবীর মিত্র, অন্যজন মিয়া ভাই নামে সুপরিচিত নায়ক ফারুক। নিজেদের প্রতিভায় দুজনেই ছিলেন ঢাকাই চলচ্চিত্রের ঐশ্বর্য। এমনকি একই সিনেমার মধ্য দিয়ে বড় পর্দাতেও অভিষেক হয় তাদের। সমসাময়িক প্রয়াত দুই কিংবদন্তি অভিনেতার জন্মদিন আজ। যে কয়জন অভিনয় শিল্পীর হাত ধরে ঢাকায় সিনেমার সামনে গিয়েছে তাদের মধ্যে অন্যতম প্রবীর মিত্র ও চিত্রনায়ক ফারুক। দুজনেই তাদের নিজের অবস্থান থেকে তুমুল জনপ্রিয়। অনবদ্য অভিনয় দিয়ে মুগ্ধ করেছেন দর্শকদের। অভিনয় ছাড়াও জনপ্রিয় দুই অভিনেতার মধ্যে রয়েছে অদ্ভুত এক মিল। প্রবীর মিত্র ও ফারুকের প্রথম সিনেমা জলছবি। 1971 সালে আরেক প্রয়াত অভিনেতা এটিএম শামসুজ্জামানের লেখা গল্পে অভিনয়ের মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় এই দুই তারকা অভিনেতার। অন্যদিকে বছরের একই তারিখে জন্ম দুই কিংবদন্তির। আজ 18 আগস্ট ফারুক হোসেনের 78তম জন্মদিন, অন্যদিকে প্রবীর মিত্রের 85তম জন্মদিন। সুদীর্ঘ ক্যারিয়ারে দুই অভিনেতাই উপহার দিয়েছেন অসংখ্য কালজয়ী সিনেমা। রঙিন নবাব সিরাজউদ্দৌলা সিনেমায় নবাব চরিত্রে যেমন মুন্সিয়ানা দেখিয়েছেন প্রবীর মিত্র, তেমনি মিয়া ভাই সিনেমার সাফল্যের পর থেকে মিয়া ভাই হিসেবে পরিচিতি লাভ করেন নায়ক ফারুক। বাংলা, বিহার, উড়িষ্যার মহান অধিপতি। 1941 সালের এই দিনে চাঁদপুরের গোয়াখোলায় জন্ম প্রবীর মিত্রর। তবে বেড়ে ওঠেন পুরান ঢাকায়। স্কুল জীবনে নাট্যচর্চার সঙ্গে যুক্ত হন। লালকুটি থিয়েটার গ্রুপের মাধ্যমে অভিনয় জীবন শুরু। এরপর বড় পর্দায় তিতাস একটি নদীর নাম, তীর ভাঙা ঢেউ, জন্ম থেকে জ্বলছি, দেবদাস, প্রেমী ও প্রেমী সহ 4 শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেন। 2019 সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে আজীবন সম্মাননায় ভূষিত হন। 2024 সালের 22 ডিসেম্বর রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে গুণী এই অভিনেতার মৃত্যু হয়। চিন্তা করিস না নানি, আমার কাছে ভূতপেটের ওষুধ আছে। এদিকে 1948 সালের একই দিনে গাজীপুরের কালীগঞ্জে জন্মগ্রহণ করেন নায়ক ফারুক। পুরো নাম আকবর হোসেন পাঠান দুলু। এই অভিনেতার বেড়ে ওঠাও পুরান ঢাকায়। একাধারে তিনি ছিলেন মুক্তিযোদ্ধা, অভিনেতা ও প্রযোজক। সুজন সখী, নয়নমণি, সারেং বউ, আলোর মিছিল, গোলাপি এখন ট্রেনে সহ শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন। 2023 সালের 15 মে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান নায়ক ফারুক। এই দুই কিংবদন্তিকে ঢাকায় চলচ্চিত্রপ্রেমীরা মনে রাখবে আজীবন। সফুরা আফরিন, শোবিজ টুনাইট।